আর মিষ্টির জন্য কালকের জন্য কেক কেমন কেক আছে কালকে দেখাবো এটা মা এই ঠান্ডা দিলবে লাগে তোর কোন কোন জায়গায় ব্যথা গো বন্ধু বিললিতা দিল পে লাগা হে মেরা উসকা দিল পে লাগা হে তো বন্ধুরা দেখো লোক हेलो बंधुरा तो सबा कैमन आम तो अनेक भलो आशा करी तुम्हरा अनेक भलो आचो तो वेलकाम बैक टू माई चैनल गौरीकुंज चैने तुम्हारे अनेक भलोबासा जानिए ब्लगटा स्टार्ट कर लम तो संगे सारा दिन थको हमें की शेयर करी ब्लगटा देखते थको और हमार चने जदि को नतून सदस्य एसे थको तो प्लिज हमार चैनल को सबसक्राइब कर रखो और देखो पासे बेल बाटन आटो प्रेस कर अल कर दाओ ते कि जा पोस्ट करब नोटिफिकेशनगुल तुम्हारे फोन अटोमेटिक पहुँचे जाए घूमते उठे आज के अनेकटा बेल एगारोटार समय घूमते उठे क्या जान कल के तो देखले प्रचंड शरील मैं गा हाथ पा एत व्यथा करखने यत और कि नाचानाची कर डान्स करो तर मैं शरील आ चलते ना हमें मिष्टू तो एखो घूमते उठे नहीं देखो शुए आ और एखो घूम भांगी पा जंत्रणा करते हमारो तो कल के रात मैं शुए कि विछनाते घूमे गेसि ए रखम आ कि अवस्था ओखान आस कत कष्ट एस कल के ट्रेन देखे नेमे ओटुकु हेटे हेटे एस कत कष्ट जान पायर तल पुरो जंत्रणा कर फेले हाँटते पारछिना ए रकम अवस्था बासन मजा हो गए बासन मेजे आज के राननाटा आगे करब दिए काजटाजगुलो सब किस और करब एक पड़े এসে খাওয়া দাওয়া করে আবার মোবাইলে সব কিছু এডিট করে ঠিকঠাক করে রেখে দিয়েছি যে নালে সকালে ব্লগ পোস্ট করতে পারবো না তোমাদের কাছে যা যা আমি ধর ওখানে আর কি আনন্দ করেছি সব কিছু তোমাদের সামনে শেয়ার করতেই হবে বলো সেগুলো করে তারপরে কালকে মানে যে আমি ঘুমোতে ঘুমাতে এডিট করেছি কি এডিট করেছি কালকে আমি মানে আমি যে পুরোটা আবার দেখবো সেটাও আমি আর কি দেখতে পাচ্ছি না চোখে এতটা ঘুম আমার কালকে তো এডিট করে আর কি ইয়ে করে রেখে দিয়েছিলাম তো পোস্ট করেছি তোমরা দেখেছো তো আমি এখনো মতো দেখিনি কি এডিটিং করেছি দেখব ব্লগটা পুরো কাজ কি আমার আগাবে দেখো কাজ বেরেই থাকে দেখো সব পড়ে গেল হাত থেকে আমার সাজের জিনিসগুলো দেখেছো ফটো শুদ্ধ উল্টিয়ে গেল তো চলো আমি এগুলো ঠিকঠাক করে রেখে নিই এই জায়গাটা করে গোছাতে হবে নালে দেখো কি কাচরা করে আমাদের মিষ্টু রেখে দেয় আমি গোছাই যতবার ও ততবার এরকম করে করে রাখে তো চলো আমি এগুলো গুছিয়ে নি তো বন্ধুরা রান্না বসিয়ে দিয়েছি রান্না পুরো কমপ্লিটের দিকেই যা মানে হচ্ছে সবকিছু হয়ে গেছে কি কি রান্না হয়েছে চলো তোমাদের দেখাবো তার আগে আজকে বলেছিলাম না অনেক রোদ হচ্ছে কিন্তু দেখো মনে হচ্ছে বৃষ্টি বৃষ্টি হবে রোদটা এখন আর কি কমেছে রান্না হবে তারপরে কাঁচাকুচি করব সবকিছু করব এখনো কিছু করা হয়নি কাঁচাকুচি করব ভাতর মুজব কোনো কাজই হয়নি শুধু রান্নাটা বসেছি অনেকটা বেলা হয়ে গেছে দেখো ভাতের ফ্যান পড়ে আছে এখন কটা বাজছে জানো এখন পুরো 1:10 বাজছে আমাদের মিষ্টু এতক্ষণ ঘুমতে উঠল ওই দেখো বসে আছে ঘরে তো এখানে হচ্ছে আম মুসুরি ডাল দিয়ে আম দিয়ে টক ডাল এই যে तो आमगुलो एखन सिद्ध होबे आर एखन भात होयनि भातटा आर एकटु होबे आर एखाने आमादेर मिष्टू खाबे डिम डिमेर एटा झुरझुरी आमार जोन्नो डिमेर माने अमलेट करेछि गोटा आर एटा होलो उच्छे भाजा आर कलमी शाक एई होलो रान्ना आजके आर किछु करिनि तो रान्ना पुरो कमप्लीट एई दुटो पड़े आछे देखो एगुलो सब भाज करते आछे बिछना तोला होयनि एई मेयेके तखन थेके बोलछि ओठ तो उठार नाम नहीं देखो शुए आछे सो चलो रान्ना बान्नागुलो करे खा तो बंधुरा देखो आमी चान करते चले रान्ना बान्ना सब किछु कमप्लीट करे आर कि चानटा करे नेब केमना प्रचंड गरम पड़े तार जन्य बाथरूमेर मध्ये एसेछि तो भाबलाम जे आमार एकटा फोन एसेछिलो फोने कथा बोलछिलाम बड़ेर साथे तो तार जन्य फोनटा काछे छिलो बोले आर कि एकटु भिडियोटा बानिये निलाम नाहले आमी चाने तो भिडियो बानाई ना तोमरा देखेछो तार जन्य तो चलो चानटा करे नी और ठंडा ठंडा जल तो चान करते कि भालो लागछे गरमकाले देखबे ठंडा ठंडा जले चान करते जानो मने जानो जल थेके उठबोई ना चान करे तो बंधुरा देखो चान करे चले एसेछि सब किछु फ्रेश हये गेछे एकदम मेकअप टेकअप सब किछु हये गेछे तो बाथरूमे भयेसटा तो दिते पारिनी केनो जानो तो आशेपाशे घर आछे बुझतेई पारछो बोले बाथरूम थेके आबार किसे कार साथे आबार कथा बोलछे रे बाबा एरकम टाइपेर एकटा भाबबे
তার জন্য বুঝেছো ঘরে এসে ভয়েসটা দিলাম। তোমরা অনেকে বলেছিলে যে 10টার কয়েন পড়ে গেল, এটা বলনি? তোমরা অনেকে বলেছিলে চানের ভিডিও দিতে না, তার জন্য বললাম যে না আজকে দিয়েই দিই, তার জন্য দিয়েই দিলাম বুঝেছো বন্ধুরা। তো কেমন লাগলো সেটা বলো, কমেন্ট করো, আরও কি কি তোমরা ভিডিও পেতে চাও সেটাও বলো, সব কিছু আমি নিয়ে আসার চেষ্টা করব। তোমরা কি ধরনের ভিডিও চাইছো, কি ধরনের পছন্দ, কেমন ব্লগ চাইছো, ঠিক আছে কমেন্ট করো, আমি অবশ্যই নিয়ে আসার চেষ্টা করব তোমাদের সামনে। আস্তে আস্তে, তাড়াহুড়ো না, আস্তে আস্তে নিয়ে আসবো বুঝেছো। আর এক জায়গায় ঘুরতে আছে, ওটা খুব সুন্দর জায়গা, তোমরা ব্লগের মধ্যে থাকো অবশ্যই দেখতে হবে, কদিন ওয়েট করো যাব। তো এগুলো ডাক্তারের রিপোর্ট আর কি। কালকে কি হয়েছে জানো বন্ধুরা, কালকে গিয়েছি, এবার লতা আমাকে বলছে কটা বাজছে গৌরী, আমি ঘড়ি দেখতে গিয়ে দেখছি ঘড়িতে আমার 12:30 বাজছে, আর তখন 11টা কি 11:30 হবে তখন। তো আমার ঘড়ি ব্যাটারি শেষ হয়ে গেছে, আমি নিজেই জানি না, এই ঘড়ি পরে আমি ঘুরে ঘুরে চলে এলাম। এই যে এটা আমার অনেক ক বছরকার হলো এই ঘড়িটা, আমার খুব ভালো লাগে এই ঘড়িটা, আমাকে কেউ একজন গিফট করেছিল। এই যে খুব সুন্দর না, এখন বাজছে 11:45 এই ঘড়িতে আর কি। আর আমাদের ঘড়িটা বাজছে 10:40, ঘড়ির ব্যাটারিটা চেঞ্জ করাতে হবে। কালকে আমি দেখিনি, তাড়াতাড়ি করে হাতে দিয়ে আর কি চলে গেছে। আর আমার না কোথাও গেলে আমার আবার হাতে একটু ঘড়ি না পড়লে আবার হয় না, এটা আমার অভ্যাস, ঘড়ি আমার দরকারই দরকার। দেখি একটা ভালো দেখে একটা নিতে হবে আমার, এটা অনেক ক বছর, ওটা প্রায় 5 বছর হয়ে গেল ঘড়িটা ইউজ করছি, খুব ভালো কোম্পানিটা, খুব সুন্দর। তো বন্ধুরা আমাদের মিষ্টু কালকে জলের মধ্যে এত ঝাপাঝাপি লাফালাফি করেছে, পুরো দেখো কি অবস্থা ওর, বিছানা থেকে উঠার ক্ষমতা নাই ওর কাল থেকে। এ বল কোথায় কোথায় ব্যথা তোর, তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, কোন কোন জায়গায় দিল পে লাগা হে, ঠিক বলেছি না বলো, তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা। বান্ধবী ললিতার আমার কালকে হলো বার্থডে বুঝেছ, এর হলো 16 তারিখে বার্থডে, কালকে বার্থডে, কালকে ব্লগটা তোমরা 16 তারিখে ব্লগটা 17 তারিখে পাবে, কিন্তু 16 তারিখে বার্থডে, তোমরা আজকে দেখছো আজকে ওর বার্থডে। তো বন্ধুরা কালকে প্রচুর আনন্দ করেছি আমরা বুঝেছো, তো আবার আনন্দ করতে যাচ্ছি খুব শিগগিরই, একটা দারুণ জায়গায়, এর থেকেও ভালো জায়গায় যাচ্ছি, কিন্তু কবে যাচ্ছি এখন বলবো না, ঠিক জানিয়ে দেবো তোমাদের কবে যাব না যাব। কালকে আবার মিষ্টি ব্যথা, হাতে ব্যথা, পা দুটো ব্যথা, ব্যথা ব্যথা ব্যথা, কোথায় কোথায় ব্যথা ও তার ঠিক নাই। কালকে মিষ্টুর বার্থডে, কালকে কত কাজ আছে জানো ওর, কিছু ভাবছি বন্ধু বান্ধবদের নিমন্ত্রণ করব, তো প্রচণ্ড খিচিবিচি হবে, প্রচণ্ড ইয়ে হবে, দেখো একা একা কী করে সামলাবো জানি না। লতাকে তো সকালবেলা তো বলেছি আসতে, লতা আসবে, তারপর কালকে ব্লগটা খুব সুন্দর হবে, তোমরা দেখো মিষ্টুর বার্থডে কেমন সিনেমা করি সব কিছু তোমরা দেখতে পাবে, বেশি বড় করব না, ছোট্টর ওপর আমার যতগুলো বান্ধবী আছে তাদের নিয়ে আর কি, তো তোমরা দেখো অবশ্যই দেখতে পাবেই। তো আমি একটু লতার সাথে ফোন করে একটু আর কি একটু একটু আলোচনা করে নিই কালকে কী করলে কী হয় না হয়, দিয়ে আবার তোমাদের সামনে এসে আমি জানাচ্ছি কী বল কথা বলে আর কি, কী করবো না করবো কী শেয়ার করলাম আর কি সব কিছু জানাবো। তো চলো একটু লতার সাথে একটু গল্প করে আসি। তোমরা লতার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, লতা মণ্ডল চ্যানেল, কালকে যে লতা গিয়েছিলো আমার সাথে তার চ্যানেলটা লতা মণ্ডল লিখবে দেখবে পেয়ে যাবে শাস। তো বন্ধুরা মিষ্টু কালকে 1 মাসে চান করে নিয়েছে জানো, এখন 1 মাসও চান করবে না, চান করতে লাগবে না, তার জন্য 2-3 ঘন্টা ধরে মা চান করবো, মা চান করবো করেই যাচ্ছে আমার কাছে শুয়ে শুয়ে, আর এখন বলছে কিনা থাক রাত্রে করবো, তা আমার আজকে চান ওর হয়েছে, চান আজকে আর হচ্ছে না ওর, এত মানে পুরামু স্বভাব, ওখানকার ওই নোংরা জলে চান করে এসছি, এসে কালকে সাবান মেখে চান করেছিলি, ওখানে যা একটু করেছিলি, তাহলে সাবানটা মেখে চান কর গা, যা আমার মাগলে গাম আমার আরো
দেখো মজা দেখো তোমার দেখো আমাদের এখানে কিভাবে ঝড় বৃষ্টি হচ্ছে এখন আর টাওয়ার টাওয়ার সব কোন দিকে চলে গেছে খুঁজে খুঁজে পাচ্ছি না আর এই ঝড়ে উড়ে পালিয়ে গেছিল এই ঝড়টা উল্টে ওইদিকে গিয়ে পড়ে গেছিল এই জামা কাপড় তুলতে গিয়ে আমি এত রোগা জামা কাপড় এখনো সব কোন দিকে পালিয়ে গেছে জানি না এখন আনতে পারলাম না সব দেখো বৃষ্টি পড়ছে আমার বাবারও ক্ষমতা ছিল একটু ধরে ধরে আসবে পারবে ওখান থেকে উঠে যাবো ওপরে আয় দেখো যে বন্ধুরা আসছে গায়ে গাছটা ভেঙে পড়বে না দিদি বাইতে ভেঙে পড়ে গেছে দেখো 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 জামা কাপড় খুঁজে বেড়াচ্ছি আর সব জামা কাপড় এসে খাটের তলে ঢুকে গেছে ইন্ডিয়ান নোংরা এসে খাটের তলে ঢুকেছে আমার পা মোজা চোয়ার থেকে জামা কাপড় থেকে হাওয়াই চপ্পল জুতো যত যা ছিল বাইরে সব খাটের তলে কারেন্ট চলে গেছে কারেন্ট নেই দেখো এমার্জেন্সি লাইট জ্বালিয়ে আর কি এখন আছি তবে একটু ঠান্ডা হলো কালকে যদি ঝড় বৃষ্টি হতো আমাদের কি অবস্থা হতো বলো তো ওখান থেকে বাড়ি আসতাম তো বন্ধুরা প্রচণ্ড অবস্থা খারাপ আমাদের কলকাতাতে আজকে ঝড় বৃষ্টি হচ্ছে বুঝেছো বন্ধুরা আর ওই যে ঘরের পেছনে সব ঘরগুলো ছিল সব মাথা উড়ে উড়ে যাচ্ছে আর গাছটা সব কি আর কি ভেঙে টেঙে পড়ে যাচ্ছে আমার ঘরের অবস্থা খারাপ মানে আমার আর কি কাঁচটা বাড়লো আর কিছুই না আবার সে ঘর দোর পরিষ্কার করা হ্যান করা ত্যান করা না আমার ঘর তুলে নিয়ে যাওয়ার ক্ষমতা নাই আমার দরজাটা ভাঙচুর হচ্ছে বাইরে এখন দরজাটা ঠিক করতে গেলে আমাকে উড়িনে চলে যাবে তার জন্য ভয় যাচ্ছি না বাইরে আর এখানে বসে আছি মিষ্টি তো জুতো আবার চলে গেল খে কিন্তু আজকে দিনটা কিন্তু হেভি আজকে যে ঝড় বৃষ্টি হবে আমাদের জানা ছিল না আমরা ভেবেছিলাম কালকে হবে তো তার জন্য যেতে চাইছিলাম না তো আজকে হলো দেখো বিকাল ভালো একটু মেলায় যাবো তো কি করে যাবো বলো খাটের মধ্যে উঠে দেখো আমার ভয় বসে আছে যে ঝড়ের অবস্থা আর এর মাঝে দেখো জানলা দিয়ে দে টুকি মেরে মেরে আর কি দেখছে বাইরে কি হচ্ছে না হচ্ছে ওকে দিদি কে বলে পড়াতে এলো দেখো দেখো প্রজেক্ট নিয়ে বসেছিল যে করবে ও দিদি ঝড় বৃষ্টি দেখে আর কি ভয় পালিয়ে গেছে তার জন্য কালকে ছুটি কালকে তো জন্মদিন দেখো দেখো নাচছে দেখো বল্লে বল্লে করে বন্ধুরা দেখো লোক লোকের বাড়ি দেখতে গিয়ে নিজে ঘর বেসে গেছে সেটার কোনো ইয়ে নেই দেখো কি অবস্থা ঘরের দেখো এই দেখো ঘর পর্যন্ত জলে ঝাপটা চলে এসছে জানো আমাদের বাড়ির মেয়েটা কত সুন্দর ঝাঁপ দেয় দেখো বন্ধুরা গামছা পরে কাজে চান করবে না বলেছিল না তো চান করে আবার ঘরে ঢুকেছে তারপরে বৃষ্টি হয়েছে তো দরজা ঝাঁপ দিতে হবে না মিষ্টাতে আমি শুধু শুধু বলি কিনা আমার মেয়েটা কাজ করে হ্যাঁ নোংরা গুলো সব ঝেঁটে বার করতো তো হ্যালো গাইস তো এখন রেডি হয়ে গেছি দেখো বাজার যাওয়ার জন্য কেননা কালকে তো মিষ্টির বার্থডে তো বার্থডে সব কিছু কিনতে আছি কালকে তো কিছু মানুষ নিমন্ত্রণ করেছি তো আসবে আমার বান্ধবীরা মিষ্টুর কটা বান্ধবী তো প্রচণ্ড বৃষ্টি হয়েছে দেখো এখন ছাতা নিয়ে যেতে হবে আমাদেরকে বাজারে আর আজকে বাজারে না গেলে হবে না সকালবেলাতে তো রান্নাবান্না করতে হবে কালকে কখন যাবো তা ঠিক নাই আবার এসে রান্না করবো আর যা রোদ পড়ে তো আমি মিষ্টি করলাম তো ছাতা নিয়ে যাই চ যা হবে তাই হবে দেখা যাবে বাইরে তো এখন বেড়াচ্ছি তো চলো বাজারে কিনি না নি সব কিছু তোমাদেরকে শেয়ার করবো এস বাজারে যদি খুব বৃষ্টি হয় তো কিছু দেখাতে পারবো না তো বাড়িতে এসে দেখাবো তোমাদের আর কি তো চলো সঙ্গে থাকো এখন পুরো 7:20 বাজছে ছাতা বারবার মিষ্টি দুটো ছাতা নিয়ে বৃষ্টি পড়ছে বাইরে কিন্তু দেখে এলাম আমি তো একটা ছাতা মিষ্টি নেবে একটা ছাতা আমি নেব তো
চলো বাজারে যাওয়া যাক। একটা ছাতা কোথায় আছে তার দেখছি। তো বন্ধুরা দেখো সোনারপুরে চলে এসি। তো সোনারপুরে সন্ধে ছটা থেকে আর কি ট্রেন বন্ধ, এখন রাত্রির আটটা বাজছে, 7:30-8 এরকম বাজছে। তো কেবল ট্রেনটা ঢুকেছে আর কি ভিড়। সো ট্রেনে উঠার জন্য সব দেখো মারপিট করছে। তো ট্রেনে উঠতে এত লোক কি হয় নাকি তাই? তো এখনই ট্রেনটা দিয়েছে, তো প্রচণ্ড ভিড়, কেউ উঠতে পারছে না। আর আমি তো সোনারপুর লোকালে উঠে গেছি, আমও তাই। সে 1 নম্বর থেকে 3 নম্বরে কি দৌড়ে দৌড়ে এসে ট্রেন ধরেছি জানো, নাহলে ট্রেন পেতাম না, প্রচণ্ড অসুবিধায় পড়ে যেতাম। তো এটা সোনারপুর লোকাল ফাঁকা যায়, শিয়ালদা যাবে ট্রেনটা। আমি তো একটা টপিসে নেমে পড়বো না, তা আমার অসুবিধা হয়নি। তা ওদের খুব অসুবিধা হচ্ছে, সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, সব অনেক দূর থেকে সব। তো বন্ধুরা বাজার থেকে বাড়ি চলে এসেছি, তো কী কী বাজার করেছি চেঞ্জ করি, দিয়ে তোমাদের সামনে দেখাচ্ছি কী কী নিয়ে এসেছি না নিয়ে এসেছি। তো অনেক কিছু পাইনি, কালকে তো আবার যেতে হবে, বুঝতে তো পারছি একা মেয়ে মানুষ, বাড়িতে যদি ব্যাটা ছেলে থাকে তো এগুলো অসুবিধা হয় না। আর যা কিনা না কিনা সবই তো আমাকেই করতে হচ্ছে, আমাকে আর মেয়েকে। তো চলো চেঞ্জ করে নিই, দিয়ে তোমাদের দেখাচ্ছি। হবে তো এখানে চিংড়িও নিয়ে এসেছি কালকের জন্য, এই যে দেখেছো এখানে 500 গ্রাম চিংড়ি আছে, 500 চিংড়ি আছে এখানে। আর মিষ্টির জন্য কালকের জন্য কেক, কেমন কেক আছে কালকে দেখাবো, কালকে দেখাবো এখানে কেমন কেক নিয়ে এসেছি না নিয়ে এসেছি। কেকটা শুধু দেখে রাখো, কালকে ব্লগটা তোমরা দেখো, খুব ভালো হতে চলেছে, মিষ্টির বার্থডে ব্লগ আসবে। তো তার জন্য আমি বেড কভার চেঞ্জ করলাম এখন কালকের জন্য আর কি, করে রাখলাম বেড কভার টভার চেঞ্জ, ঘরটারগুলো গুছে টুছে আজকে রাখছি, এগুলো তো ভেজা শোকাইনি, কেননা সকালে টাইম হয়ে উঠবে না। তো চলো আমি কাজগুলো কমপ্লিট করি, এখনো খাওয়া দাওয়া হয়নি, কিচ্ছু হয়নি, যে পাগলের মতো দেখো আমি কাজ করে করে বেড়াচ্ছি। দেখো বগলে গামছা, হাতে ঝোলা, এরম করে আর কি ঘরটারগুলো গুছাচ্ছি আর মিষ্টি। তো বন্ধুরা অনেক কাজটা সারাদিন হলো, তোমরা দেখলে বাজার গেলাম, এই ঝড় বৃষ্টির মধ্যেও বাজার গেছিলাম। আর আমার গলায় হেডফোন কেন বলো তো, এই যে আমি এখন এডিট করতে বসবো, তোমাদের সাথে গল্প করা হলে আর কি এডিট করতে বসবো আমি, তার জন্য কানে হেডফোনে নিয়েছি। হেডফোনে আমি আবার হেডফোনে না শুনলে আবার এডিটিংটা আমার ভালো হয় না, সব কিছু শুনে শুনে করতে হয়। তো চলো বন্ধুরা ব্লগটা বেশি বড় করবো না, এখানেই শেষ করছি। তো যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আর দেখো পাশে বেল বাটনটা আছে ওটা প্রেস করে অল বাটন করে রেখো। তো গুড নাইট, বাই। আর কালকের ব্লগটা অবশ্যই দেখো, মিষ্টুর বার্থডে ব্লগ আসতে চলেছে, ঠিক আছে, অবশ্যই তোমরা দেখো কালকেরটা, খুব মজা করবো আমরা, আমার আর কি যতগুলো বান্ধবী আছে ইউটিউবে যারা আর কি ব্লগ বানায় কটা, তাদের আর কি নিমন্ত্রণ করেছি, তারা আমার বাড়িতে আসবে, তো সব কিছু দেখতে পারবে, তোমরা অবশ্যই দেখো, ঠিক আছে। তো টাটা, বাই।